এই গেমটার নাম হচ্ছে ন্যাচারাল সাউন্ড মেকিং। এই গেমটার মেইন অবজেক্টিভ হচ্ছে যে আপনারা শিশুদেরকে নির্দিষ্ট একটা সময় দেবেন এবং এই সময়ের মধ্যে তারা বিভিন্ন রকমের প্রাকৃতিক মেটেরিয়াল দিয়ে ভিন্ন ভিন্ন ধরনের শব্দ তৈরি করার চেষ্টা করবে। যেমন ধরুন যে এই বীজের খোলসটার যদি আমরা ঘষি এক ধরনের শব্দ হচ্ছে, আবার দুইটা কাঠির বাড়ি দিলে এক ধরনের শব্দ, আবার এই কাঠি দিয়েই গাছে বাড়ি দিলে এক ধরনের শব্দ, আবার পাতার শব্দটা আরেক রকমের। তারপরে অনেকগুলো শুকনো পাতা যেখানে থাকে সেখানে যদি আমরা হাত দিই সেটা শব্দটা আবার এক রকমের। তো নির্দিষ্ট সময়ের মধ্যে শিশুদেরকে ভিন্ন ভিন্ন প্রাকৃতিক মেটেরিয়াল দিয়ে ভিন্ন ভিন্ন ধরনের শব্দ তৈরি করতে হবে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে যেই গ্রুপ বা যিনি সবচেয়ে বেশি সংখ্যক ধরনের শব্দ তৈরি করতে পারবে দে উইল বি দ্য উইনার। 한개